আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। আসলে যারা বাজিঘর পাখি খুঁজতেছেন এবং জামা পাখি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং পূর্বাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে আসলে যারা বাজিঘর পাখি নেবেন এবং খুঁজতেছেন পাইতেছেন না, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা বাজিঘর পাখি যদি কিনতে চান তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের আশা লাগবে না, আপনাদের হোম ডেলিভারি আপনাদের জন্য। তবে প্রতি পিস পাখির দাম 500 টাকা। আপনারা যে যেখান থেকেই পাখি কিনতে চান অবশ্যই কমেন্ট করবেন। তবে কোন পাখি নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আমি আপনাদেরকে ওই পাখি আপনাদের বাসায় পৌঁছে দেবো। তবে যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় এই পাখি আমরা পাঠাই, তবে আপনারা চাইলে নিতে পারবেন। তবে বাজিকর পাখি কিন্তু লালন পালন করে যে লাভ আছে এটাই সত্য কথা। কারণ এক জোড়া পাখি থেকে সর্বনিম্ন 3টে বাচ্চা, আর কপাল ভালো হলে, খাদ্য ভালো থাকলে, ভিটামিন ঠিক সব ঠিক রাখলে 8টা 10টা বাচ্চাও ওঠা সম্ভব হয় যদি আপনারা পালতে পারেন। আর আপনারা যারা বাজিঘর পাখি পালবেন, যদি না বোঝেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ভাই আমি বুঝতেছি না, পাখি ডিম পাড়তেছে না বা খাইতেছে না এবং ঠান্ডা লাগছে, অসুখ, সব ধরনের পরামর্শই পাবেন। তবে আবারও বলতেছি, কোনো ভাই এবং বোন যদি পাখি কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ মাধ্যম হচ্ছে 0131606837। আবার বলছি 0131606837। এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবেন। তবে যারাই পাখি কিনবেন তারাই শুধু ফোন দেবেন, অযথা ফোন দেওয়ার প্রয়োজন নেই। কারণ আমি অনেক অনেক বিজি লোক, আমি সব সময় হয়তো বা ফোন রিসিভ করতে পারবো না। যদি একবার রিসিভ না করি পরবর্তী সময় আবার ফোন দেবেন। তবে অবশ্যই কমতে আপনার নাম বলবেন এবং ঠিকানাটা বলবেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। তবে আমি আপনাদেরকে সব সময় ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। আসলে বাজিকর পাখি লালন পালন করে অনেকেই স্বাবলম্বন হয়েছে, আপনারাও হতে পারবেন। তবে বাজিকর পাখি আসলে লাভবান একটা ব্যবসা। তবে আসলে যারা প্রথম বাজিকর পাখি পালতে চাচ্ছেন এবং পাখি লালন পালন করতে চাচ্ছেন শখ করে, তাদের জন্যই আপনারা এই পাখিগুলো লালন পালন করতে পারেন। আর এই পাখিতে আপনার ক্ষতির পরিমাণ কম হবে, কারণ একজোড়া লাভবার্ড পাখির দাম 4000 5000 টাকা। এগুলো যখন ক্রয় করে নিয়ে এসে দেখা যায় যে আপনারা টেকনিকের অভাবে মারা যায়, তাহলে আপনাদের অনেক বড় ক্ষতি হবে। আর এখানে একটি পাখি মাত্র 500 টাকা, তাহলে আপনার কিন্তু তেমন ক্ষতি হবে না। তবে আপনারা যারাই পাখি নতুন পালন করতে চাচ্ছেন অবশ্যই কম দামের পাখি দিয়ে শুরু করবে, তাহলে আপনারা স্বাবলম্বন হতে পারবেন। তাছাড়া এই যে প্রথমে যে টাকা আছে দেখি যে আপনারা ভাববেন দামি পাখি নিয়ে আসি, না ভাই, এটা কখনোই করা যাবে না। করলে অনেক বড় লসের সম্মুখীন হবেন। আমি চাই না আপনারা লস করেন। আমিও কিন্তু যে শিখছি এমনি এমনিই শিখি নেই, আমিও প্রথম এক জোড়া ক্রয় করে আনছি, পরে আবার এক জোড়া, এইভাবে আর কি আমি 4 জোড়া পাখি ক্রয় করছি। তো আসলে আমার পাখিগুলো সবসময় ডিম বাচ্চা করতেছে। তবে মাশাল্লাহ অনেক ভালোই আছে আমার পাখিগুলো। তবে আপনারা যদি, আবারও বলতেছি, যদি পাখি লালন পালন করা কোনো ভাই এবং বোনের ইচ্ছুক হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তবে তার আগে আবারও বলছি, এই ধরনের নিত্য নতুন ভিডিও, গরুর সম্পর্কে, কীভাবে গরুর খামার করবেন এবং খাদ্য কী দেবেন, কবুতর খামার করবেন, তবে কবুতরের খাবার খেয়ে দেবেন, কোন সময়ে কোন ক্যালসিয়াম দেওয়া লাগে, কখন কুইডমিট করবেন, এইগুলো সব জানতে হলে অবশ্যই আমার এই আইভি কটক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আপনারা ওখান থেকে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন এবং শিখতে পারবেন। আমার উদ্দেশ্য মানুষকে শেখানো এবং বোঝানো। তবে আপনারা যদি শেখেন
তাহলে কিন্তু আপনাদের লাভ, আমার কিছুই না। কারণ এই ডিজিটাল যুগে যে যেটা করে তার সেভাবেই সংসার চলতেছে। তবে আজ আর কথা বাড়াবো না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।